তবুও তুমি প্রেমে পড়ো। হ্যাঁ, আমি বলছি, তবুও তুমি প্রেমে পড়ো, প্রেমকে আলিঙ্গন করো। জানি প্রেমে পড়ার মধ্যে আছে অনেক বিপত্তি, আছে সমাজ ভয়, ধর্ম ভয়, প্রত্যাখ্যানের ভয়, সঠিক মানুষ না পাওয়ার ভয়, আরও অনেক বিপত্তি। তবুও সব কিছু যদি অনুকূলে থাকে আর প্রেম যদি এসে করা নাড়ে তোমার দরজায়, তাহলে পিছিয়ে পড়ো না কখনো। তুমি সব ভয়কে তুচ্ছ জ্ঞান করে তাকে আলিঙ্গন করো। এই পৃথিবীতে প্রেমে পড়ার মতো এত শিহরণময়, এত সুন্দর অনুভূতি আর একটিও নেই। জীবন একটি ক্ষণস্থায়ী, সুন্দর, রক্তিম ফুলের মতো। প্রেম হচ্ছে সেই ফুলের মধু। সেই ফুল যদি কোনো সময় তোমার জিহ্বার নাগালে আসে, তাহলে তাকে পান করা থেকে বিরত থেকো না কখনো। তাকে লুফে নাও, পান করো, আলিঙ্গন করো, বিপুল আনন্দের সাথে গ্রহণ করো সেই পুষ্প অমৃত। ক্ষুদ্র এই জীবনে এই অবিশ্বাস্য সুন্দর আনন্দকে আস্বাদন করার থেকে কেন তুমি বিরত থাকবে বলো? যৌবনে যে প্রেম হলো না, তার মতো এই পৃথিবীতে আর একজনও নেই হতভাগ্য। প্রেমে একবারও না পড়ার চাইতে প্রেমে পড়ে ব্যর্থ হওয়া অনেক শ্রেয়। প্রেমে পড়ো, ব্যর্থ হও, আবারও প্রেমে পড়ো, আবারও ব্যর্থ হও, তবুও প্রেমে পড়ো। জীবনে নানা বাঁকে বাঁকে এসে আমি আজ জীবনে মধ্য গগন। জীবনে বহুবার বহু পুরুষের প্রেমে পড়েছি, কিন্তু প্রতিবারই প্রত্যাখ্যাত হয়েছি। কিন্তু নিশ্চল করে দিতে পারিনি আমার জীবনে প্রবাহকে। একটির পর একটি প্রেম ব্যর্থ আমার শরীর আবৃত করে দিয়েছি ধুধু জলের মতো দুঃখের নরম প্রলেপ। করে যাচ্ছি তারপরও একটির পর একটি কবিতার সৃষ্টি। হয়েছি ভোরে স্বর্ণালী নরম রোদের মতো এক লেখিকা। সৃষ্টির আনন্দে চারিদিকে যার বয়ে যায় আকাশ মাতানো উল্লাস ধ্বনি, এক এক অপার শান্তি। এ যে সত্যি এক অবিশ্বাস্য পরম প্রাপ্তি।